আসলে ভালোবাসা বলে কিছু হয় না, ভালোবাসা একটা লক্ষণীয় খেলনার মতো, প্রয়োজন মতো মাঝে মধ্যে ধুলো ঝেড়ে নিয়ে একটু আধটু সময় কাটানো, এই আর কি, বুঝলেন? আসলে ভালোবাসা বলে কিছু হয়ই না। ভালোবাসা শব্দটা মাঝে মধ্যে শীতের রোদ্দুরের মতো, শরতের মেঘের মতো, বিকেলের নেভা আলোর মতো মনের ভেতরে ঘনিয়ে তোলে একটা অচেনা মায়া, গাছের ছায়ার মতো কখনোই শব্দটা প্রাণবন্ত আশ্রয় হয় না, বুঝলেন? ভালোবাসি এই মন্ত্র যথাযথ ঝোপ বুঝে উচ্চারণে কোপ মারতে পারলে জীবন সুফলা হয়, সময় মতো ঠিকঠাক ব্যবহারে শব্দটা এনে দেয় পার্থিব মহার্ঘ রসদ। ভালোবাসা ছায়া নয়, ভালোবাসা মায়া, বুঝলেন? এত সব তত্ত্বজ্ঞানে মগজ ঠাসা হলেও আমি কিন্তু আজও খুঁজছি, আজও আঙুল রক্তাক্ত করে গাছ মাটি আর পাথর ঘুরছি, আজও মানুষের বুকের ছন্দিত হৃৎস্পন্দনে কান রেখে বুঝতে চাইছি তত্ত্ব কথাই সব নাকি আমার অনুভব। ভালোবাসা এই শব্দটিকে বিষের মতো পান করছি, আমার মৃত্যুর পর নষ্ট হয়ে যাওয়া শরীরটা যাতে সবুজে মিশে যায় আর একটা অজানা অচেনা নতুন গাছ পৃথিবীর বুকে নবজন্ম লাভ করে, সেই আমি চাই। সে গাছের নাম রেখো ভালোবাসা।